দেখতে পাচ্ছেন রানওয়ে, এখানে একটা এরকমই দেখতে করেছে সেটআপটা। এটা টোটালি মোটামুটি ভালোই, দারুণ লাইটিং দিয়ে একদম পুরো প্রপারলি রানওয়ের মতনই দেখতে লাগছে একদম। হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি একদম নতুন ফ্রেশ একটা ব্লগ নিয়ে। আজকে এসেছি এই কলকাতার মধ্যেই একটা মিউজিয়াম, একদম সম্পূর্ণ নতুন হয়েছে, 8 তারিখে উদ্বোধন হয়েছে। তো বিশ্ব বাংলা গেটের পাশেই এয়ারক্রাফট মিউজিয়াম। তো তোমরা সকলে এসে ঘুরে দেখে যেতে পারো, খুবই ভালো। তো এখানে আসার জন্য তোমাদেরকে মাত্র 30 টাকা খরচা করতে হবে। ওখানে পাশেই ঢোকার আগে কাউন্টার আছে, কাউন্টারে 30 টাকা দিতে হবে। যারা বলে রাখি, যারা স্টুডেন্ট আছো তাদের জন্য কমপ্লিটলি ফ্রি। তারা কলেজের বা স্কুলের আইডি কার্ড যদি ক্যারি করে সাথে, তো তাহলে এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। এবং ভেতরে সমস্ত কিছু দেখানোর জন্য, মানে ফ্লাইটের ভিতরে কী কী সুবিধা আছে, ফ্লাইটটা কতদিন চলেছে বা ফ্লাইটটার মধ্যে কী কী ফেসিলিটিস আছে, তো ওগুলো বুঝিয়ে বলার জন্য ভেতরে স্টাফেরা রয়েছে, ওনারা সব কিছুই তোমাদেরকে হেল্প করে দেবে। এরকম নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য এবং নতুন নতুন ঘোরার জায়গার বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে দেওয়ার নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করুন, যেন এরকম ভিডিওসের নোটিফিকেশান আপনারা ঠিকঠাক টাইমে পেয়ে যান। তো চলুন ঘুরে দেখা যাক মিউজিয়ামটার ভেতরে কী কী আছে। ঘুরে দেখা যাক। কোথায় যাচ্ছি জবিক? আলদুবাই। ভেতরে ফটো এবং ভিডিও করা সম্পূর্ণ মানা, তো ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ নেই। তো সেই জন্য যা ফটো তোলা শ্যুট করার বাইরেই শ্যুট করতে হবে। আমরা সেই জন্য এসে বাইরেটাই বেশি ভালোভাবে দেখাচ্ছি, তো ভেতরে দেখানো পসিবল হচ্ছে না। তাও ভেতরে যতটা পেরেছি, ওখানে একজন দাদা ছিলেন, তো উনি যতটা পেরেছেন ডিটেলস উনি আমাদেরকে বলে দিয়েছেন। তো সেই ভিডিওটাও ব্লগের মধ্যে আছে, তো পুরোটাই দেখলে আপনারা পুরো জিনিসটাই ভালোভাবে বুঝতে পারবেন। এটা মেড ইন রাশিয়ান। আচ্ছা, এটা স্পেশালি রাশিয়ান থেকে আনা হয়েছে, এটা মেড ইন রাশিয়ান। তো এটার নাম হচ্ছে TU-142M। আচ্ছা, এটা 1988 সাল থেকে 2017 সাল অবধি ইন্ডিয়াতে কর্মরত অবস্থায় ছিল। এটা কিন্তু এখনো কিন্তু কর্মরত অবস্থায়, মানে এর ওয়ার্কিং ক্ষমতা কিন্তু এখনো রয়েছে, এখনো চালানো যাবে। হ্যাঁ, বাট যে কোনো জিনিসের লাইসেন্স থাকে, তো হ্যাঁ, যেমন আমাদের লাইসেন্সটা রেনিউ করতে হয়। গাড়ি কিনলে যদি একটা গাড়ি কেনা হয়, বড় গাড়ি যেটাকে কেনা 15 বছর 20 বছর বা কিছু একটা সামার এরকম একটা ডেট থাকে, তারপরে ওটাকে রেনিউ করতে হয়। যেমন ফিটনেস টেস্ট করে রেনিউ করতে হয়। এটাকে এখন সে রেনিউ করতে হবে। এবার রেনিউ করতে গেলে দেখবে একটা বড় গাড়ি রেনিউ করতে গেলে যে খরচা হয়, তাতে প্রায় নতুন চলে আসবে। তো এটা রেনিউ করতে সে রাশিয়ান মেড, যেহেতু এটা রাশিয়ান কোম্পানি, এইবার ওটার যে খরচা পড়বে তাতে নতুন একটা হয়ে যাবে। তাহলে আমার নতুন, অবশ্যই মানে কেন আমি এটাকে করবো এখন নতুন নতুন নিয়ে নিতে পারবো। এটা ইন্ডিয়ার টোটালে 8টা আছে, যেটা আছে এটা টোটালে 8টা আছে। তো 3টে তোমার এরকম মিউজিয়াম করা হয়েছে আমাদের। এটা হচ্ছে সেকেন্ড প্রজেক্ট, থার্ড প্রজেক্ট দুটো রয়েছে, যেটা বাইজাকে একটা করা হয়েছে, একটা বাইজাকে ওখানে রয়েছে, বাইজাকের সাইডে এরকম আরেকটা করা আছে। তো এটা নিয়ে 3টে, এখনো 5টা ইন্ডিয়ার হাতে এরকম রয়েছে। তো এটাতে প্রথম এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে, মানে অ্যান্টি সাবমেরিন হিসাবে পৃথিবীর মধ্যে সব থেকে বড়। আচ্ছা, এবং ওয়েটে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ওয়েট। আচ্ছা, এবং পৃথিবীর মধ্যে সব থেকে দ্রুত গতিতে বেশি যেতে পারবে এটা, মানে ফাস্টেস্ট। হ্যাঁ, ঘন্টায় 900 আচ্ছা, পার হাওয়ার ঘন্টায় 900 কিলোমিটার। এর থেকে অনেক স্পিড, ঘন্টায় 900 কিলোমিটার, মানে কয়েক সেকেন্ডের মধ্যে অনেক দূর চলে যেতে পারে। এটার মধ্যে টোটালে 10 জন ক্রু মেম্বার আছে। ক্রু মেম্বার মিনস যে পাইলট, যাকে বলা হয়, 10 জন পাইলট রয়েছে। ওখানকার দেখলাম, হ্যাঁ, একজন রয়েছে ডবল, একজন ক্রু মেম্বার রয়েছে লাস্টে, একদম হ্যাঁ শেষে গিয়ে হচ্ছে দেখো লাইট জ্বলছে একটা, ওইখানে আছে একজন গানার। ওই গানের মানে গুলিটা বেরোচ্ছে না,
মিনিটে 1200 রাউন্ড গুলি বেরোচ্ছে, যা 1 মিনিটে 1200 1 মিনিটে 1200, আর সেকেন্ডে বেরোচ্ছে 20টা। ভীষণ এরকম বিভৎস গতি। ঘন্টা এটা তো বলে দিলাম যে ঘন্টা এটা রয়েছে। একজন এখানে 9 জন থাকে সামনে, তারা কিন্তু এইটাকে টোটালটা কিন্তু ব্লকেজ থাকে, যে এন্ডটা এগুলো বললো বানানো হয়েছে, এটা কিন্তু বানানো কেটে বানানো হয়, এটা কিন্তু এরকম থাকে না, কারণ টোটালটা ব্লকেজ থাকে। টোটালে ট্যাঙ্কটা মাঝখান থেকে দেখলাম যে সেপারেট করে দিয়ে যাতায়াতের রাস্তা। হ্যাঁ, এখানে টোটালে থাকে 8টা কম্পার্টমেন্ট বা রুম বলতে পারো থাকে। টোটালটাই ভাগ বলতে কি কারোর সঙ্গে কারোর সংযোগ থাকে না, টোটাল কারো কেউ যেতে পারে, কারণ কি এটা তো নর্মাল যে সুইপ সেটা তো সে মানে যে জায়গায় আছে তাকে সেখানেই থাকে। হ্যাঁ, তার সাথে সে জায়গায় বসে অপারেট করবে, কারোর জন্য না। এর ভেতরে যে যাতায়াতের জন্য যে কাজ দিয়ে যে জায়গাটা করা হয়েছে, ওটা আমাদের টিম মেনটেন্যান্স করে, ওটা যা আছে মেকানিক্যাল যাকে দেখার জন্য, সবাই যাতায়াত করার জন্য সুবিধার্থে এটা করা হয়েছে। আর এটা ফুয়েল ভরার জন্য ল্যান্ড করতে হবে না? এটা হ্যাঁ, বাই এয়ার এটা ফুয়েল ইনজেক্ট করে। 87 টন এটাতে তেল থাকে। টোটালে 10টা রয়েছে তেলেরটা, মানে ফুয়েল ট্যাঙ্ক যেটাকে বলা হচ্ছে। এবার সবগুলো দেখানো সম্ভব হয় না, তার জন্য কিছু ছোটোখাটো এরকম করে জাস্ট এবার ছবি দেখানো ছিল, দেখানো সম্ভব। এটা 87 টন তেল থাকে এটাতে। আর ওই যে একটা বলো কি দেখা যাচ্ছে না, ডিমের মতো, মানে ডিম ঠিক না, এটা বোঝানো যায় ডিমের মতো, ওই যে একটা ওখানটা থাকে ডিম্বাকৃতি যেটা রয়েছে, ওখানটা থাকে মানে রেডারটা। আচ্ছা, রেডারটা থাকে ওখানটা থাকে রেডার। আচ্ছা, আর বলছি এটা কবে থেকে উদ্বোধন হয়েছে? এটা এখানে 8 তারিখ থেকে সিএম এসে, মানে জুনের 8 তারিখ থেকে, জুনের 8 তারিখে মমতা ব্যানার্জি এসে উদ্বোধন। এবার ভেতরে আরো ভেতরে রয়েছে এসি টেসি যেগুলো রয়েছে সবই। তারপর আরো কিছু জিনিসটা রয়েছে, যেমন অক্সিজেন একটা ট্যাঙ্ক বলে একটা জিনিস রয়েছে, O2 সিলিন্ডার যেটা রয়েছে অক্সিজেনটা, মানে এটা আপ টু 33,000 ফিট অবধি উঠতে পারে উপরে, শূন্য থেকে 33,000 ফিট উপরে উঠতে পারে। এবার কোনো ভাবো আমরা এখানে বসে অনেক সময় এয়ার পাই না, মানে অক্সিজেনটা আমরা ভালো পাই না। 33,000 ফিট কি সম্ভব? 5-10 কিলোমিটারের অবধি যেতে অক্সিজেন তখন শেষ, মানে পাওয়া যায় না। তখন ওই সিলিন্ডার থেকে ওটা কিন্তু লিকুইড থাকে, টোটালে 5টা ট্যাঙ্ক থাকে, লিকুইড ট্যাঙ্ক, সরি লিকুইড ট্যাঙ্ক বলছি, মানে ট্যাঙ্ক থাকে অক্সিজেন, 5টা, প্রত্যেকটাতে 15 লিটার করে লিকুইড অক্সিজেন থাকে, প্রত্যেকটাতে 15 লিটার করে লিকুইড অক্সিজেন থাকে। তারপরে থাকে তারপরে আছে CO2 ফায়ার ফাইটিং আছে, বাই ইনিশিয়াল যদি আগুন টাগুন লেগে যায় ও অটোমেটিকই ওর কাজ করে দেবে অটোমেটিক। তারপরে আছে টার্বো কুলার, ঠান্ডা রাখার জন্য, যেহেতু এসিটা থাকে না, টার্বো কুলারে ঠান্ডা করে টার্বো কুলার রয়েছে। তারপরে রয়েছে তারপরে একটা রয়েছে ফুয়েল ট্যাঙ্ক, তারপরে সেন্টারটা রয়েছে সোনার। আচ্ছা, সোনার যাবে, সমুদ্রে ডেপতে যাবে। আচ্ছা, ডেপতে গিয়ে ও কালেক্ট করা, পুরো সমুদ্রে চলে যাবে। সমুদ্রের শত্রুপক্ষে সাবমেরিনটা কোথায় আছে, কত দূরে আছে, ও কোনোটা নেভিগেট করবে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে কিনা ডিটেক্ট করা, দাঁড়িয়ে আছে কিনা মুভ করা, ও টোটালটা ফাইন্ড আউট করে ককপিটে খবর পাঠিয়ে দেবে, কোথায় আছে, কটা কীভাবে আছে, মেম্বার যারা কোথায় কোনো যদি মাইন্ড ফেলা থাকে মাইন্ডটা দেখতে পাবে, একদম পুরো লোকেট করবে, পুরো ইনফরমেশন লোকেশন সহ পুরো পাঠিয়ে দেবে। আচ্ছা, তারপরেই সোনারের কাজ হলো। তারপরে ওই যে কার্গো কম্পার্টমেন্ট, ওখানে মিসাইল টিসাইলগুলো সব রাখা রয়েছে, ওখান থেকে ছাড়ার জায়গা আছে। এটা কোন মানে যুদ্ধে এটা ইউজ করা হয়েছে এই প্লেন এয়ারক্রাফটটা? মোস্ট প্রবাবলি 3টে যুদ্ধে ইউজ হয়েছে এটা, কার্গিল, ক্যাকটাস এবং সাংসদ ভবনে যে অ্যাটাক হয়েছিল না, আক্রমণ হয়েছিল, হ্যাঁ, পরাক্রম। ক্যাকটাস, কার্গিল, পরাক্রম, এই 3টেতে ইউজ করা হয়েছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। থ্যাংক ইউ।